প্রায় দেখবেন আমাদের কাশি হয়, সবারই কাশি হয়। অনেকে বলে ঠান্ডা লেগে গেছে কাশি হচ্ছে, অনেকে বলে অনেক কফ হয়ে গেছে বুকের মধ্যে তার জন্য কাশি হচ্ছে। তবে বন্ধুরা, এইটা হলেই যখনই আমরা ডক্টরের কাছে যাই, ডক্টররা কিছুই না, সিরাপ দেয় আমাদের, তাই না? তবে বন্ধুরা, আজকে এই বিষয়ে আপনাদের একটা জিনিস বলতে চাইবো। এই যে সিরাপ দেয়, আমরা ভাবি যে সিরাপ খেলে আমাদের কাশি ঠিক হয়ে যায়, কিন্তু আদৌ এইটা কিন্তু ফ্যাক্ট নয়। সিরাপ কিন্তু কাশিটাকে ঠিক করে না। সিরাপ শুধুমাত্র আমাদের কাশির সিমটমসগুলোকে ঠিক করে, মানে আমরা যে কাশছি সেটাকে ঠিক করে। তাহলে আপনাকে বুঝতে হবে আমরা কাশছি কেন। কাশিটা কিছুই নয়, আমাদের শরীরের এইটা একটা রোধ প্রতিরোধক ক্ষমতা, এইটা একটা ন্যাচারাল কন্ডিশনের শরীর। কাশি তখনই আমাদের শরীরে কাশির ফিলিংটা তখনই আসে যখন আমাদের লাংসের মধ্যে কোনো রকমের সমস্যা থাকে বা কোনো রকমের অবজেক্ট থাকে যেটা আমাদের শরীরের ক্ষেত্রে ভালো নয়, যেটা আমাদের শরীর বাইরে বের করতে চায়। তখনই কিন্তু আমাদের শরীর অটোমেটিক্যালি একটা রেসপন্স জেনারেট করে, যেটাকে বলা হয় কাশি। তো শরীর চেষ্টা করে কাশির মাধ্যমে লাংসের মধ্যে যেই পদার্থটা রয়েছে, যেই পদার্থটা আমাদের শরীরে রিকোয়ার্ড নয়, সেটাকে বার করার জন্য আমাদের একটা কাশির প্রক্রিয়া তৈরি হয়, যেন কাশির মাধ্যমে জিনিসটা বেরিয়ে যেতে পারে। কিন্তু যখন আপনি একটা সিরাপ খাচ্ছেন, সিরাপ কী করছে, সে কিন্তু আপনার এই যে কাশিটা রয়েছে এটাকে কিন্তু স্টপ করে দিচ্ছে। তার মানে আপনার কাশি, গলার মধ্যে যেই কষ্টটা থাকে, যেটা দিয়ে কাশিটা হচ্ছে, সেই জিনিসটাকে স্টপ করে দেয়। তাহলে আপনি বুঝতেই পারছেন কি, আপনি যখন কাশিটা বন্ধ করছেন তাহলে কিন্তু আপনার লাংসের মধ্যে যেই জিনিসটা রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য দরকারি নয়, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতির জিনিস, সেই জিনিসটা শরীর বের করতে চাইছে। কিন্তু যখন আপনি সিরাপ খেয়ে কাশিটাকে বন্ধ করে নিচ্ছেন, তখন কিন্তু সেই জিনিসটা লাংসের মধ্যে রয়ে যাচ্ছে, এবং তখন সাময়িকভাবে আপনি ভাববেন যে আপনি ঠিক হয়ে গেছেন, কাশি ঠিক হয়ে গেছে, কিন্তু পরে কিন্তু লাংসের মধ্যে ওটা জমতে জমতে ওটা একটা পরবর্তীকালে একটা বড় রোগের আকার নিয়ে নেবে। তবে বন্ধুরা, আমি আপনাদের সাজেস্ট করব, কাশি হলে চট করে কফ সিরাপ খাবেন না। চেষ্টা করবেন ন্যাচারাল রেমেডিস ইউজ করার, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক ন্যাচারাল রেমেডিস, এবং চেষ্টা করবেন বেশি বেশি করে গার্গেল করার, এবং চেষ্টা করবেন বেশি বেশি করে কাফ জিনিসটাকে বের করার। কেশে কাফটাকে বার করতে হবে, লাংসটাকে ক্লিয়ার করতে হবে, ক্লিন করতে হবে। কাফটাকে বার করার চেষ্টা করবেন বেশি বেশি করে। আর চেষ্টা করবেন রোজ সকালে উঠে একটু খালি পেটে একটু কেশে নিজেই লাংসে একটু চাপ দিয়ে অল্প অল্প করে, দৈনিক অল্প অল্প করে যেন কিছু কিছু করে কাফগুলো বার করবেন। তাহলে দেখবেন এইটা একটা স্লো প্রসেস, কিন্তু আস্তে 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 বার করতে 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 দেখবেন আপনি অনেকটা রিলিফ পাবেন। আস্তে আস্তে আপনার লাংস ক্লিয়ার হয়ে যাবে, তারপরে দেখবেন আপনার অটোমেটিক্যালি কাশিও বন্ধ হয়ে যাবে। এটা বন্ধুরা আমার সঙ্গে পার্সোনালি হয়েছিল আজ থেকে 2-3 বছর আগে। আমার কাশি হয়েছিল, কন্টিনিউয়াস কাশছিলাম, এবং এটা আমার 6 মাস 7 মাস ধরে চলছিল। আর অনেক ডক্টর দেখিয়েছি, অনেক কাফ সিরাপ খেয়েছি, অ্যালোপ্যাথিক কাফ সিরাপ খেয়েছি, আয়ুর্বেদিক খেয়েছি, কিন্তু কোনো রকমের কাফ সিরাপ দিয়ে আমার রোগটা সারেনি। তারপরে আমি রেগুলার সকালে গরম জল খেয়ে আমি টুথব্রাশ করে তারপরে আমি নিজেই চেষ্টা করতাম অল্প অল্প করে লাংসে চাপ দিয়ে কেশে কেশে অল্প অল্প করে কাফটাকে বার করে ফেলে দেওয়ার চেষ্টা করতাম। এরকম আমি রেগুলার বেসিসে করতাম। করতে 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 আস্তে আস্তে আমি দেখেছি আমার টোটালি কাশি বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। আপনাদের যদি মনে হয় আমার ভিডিওটা ইনফরমেটিভ ছিল, আপনাদের কোনো কাজে আসতে পারে, তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক দেবেন। যদি আপনারা এই বিষয়ে আরও কিছু জানতে চান, অবশ্যই চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তাহলে আমি ভবিষ্যতে আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আনতে পারবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।